সবাই বড় কিছু দিয়ে সাহায্য করতে পারে না, কিন্তু ছোট ছোট কিছু কাজ দিয়ে কারো জীবনে বিশাল পরিবর্তন আনা যায়, এই বিশ্বাসটাই সবচেয়ে বড় অনুপ্রেরণা। যখন আমি তার চোখে আনন্দ জল দেখলাম তখন বুঝলাম এই বাইকটা শুধু একটা বাহন না, এটা তার স্বপ্নের একটা অংশ। আজ আমার মাধ্যমে একটা বাইক তাকে কিনে দিতে পারলাম, কিন্তু সে আমাকে যা দিল তার নিঃস্বার্থ ভালোবাসা, সাপোর্ট আর বিশ্বাসের উপহার। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমাদের সবচেয়ে বড় শক্তি হলো আমাদের দর্শক, তারা পাশে থাকে বলেই আজ আমরা এগিয়ে যেতে পারি। আজ আমি শুধু সেই ভালোবাসার সামান্য একটা প্রতিদান দিয়েছি। এই পৃথিবীতে সবকিছু টাকায় মাপা যায় না, কারো পাশে দাঁড়ানো এই অনুভূতিটা টাকা দিয়ে কেনা যায় না। এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। আমি চাই আজকের এই কাজটা দেখে আরো অনেকে অনুপ্রাণিত হোক। আমরা সবাই যদি একজন করে মানুষের পাশে দাঁড়াই তাহলে এই পৃথিবীটা আরো অনেক সুন্দর হয়ে উঠবে।